হ্যালো বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো কিভাবে একটি রিমোট কন্ট্রোল ঘড়ি বানানো যায়। তোমরা প্রথমে একটি এরকম যতটা কাগজ নিতে পারো নিয়ে নেবে। তারপর দুইটো মোটর নিবে, একটাই পাশে লাগিয়ে দিবে। এই পাশের তার এখানে এনে লাগিয়ে দিবে, এই পাশের তার এখানে লাগিয়ে দিবে। তারপর এখান থেকে একটা তার নিয়ে নিবে, আর মোটর দুটির পাশে ওটা করে বোতলের ক্যাপ লাগিয়ে নিবে। আর সামনের চাকার জুড়ে তোমরা কম বেশি সবাই বানাতে পারো, এভাবে লাগিয়ে নিবে। আর এই তার দুটো এখান দিয়ে বের করে এখান থেকে দুইটো তার নিয়ে একটা প্লাস একটা মাইনাস তার নিয়ে নিতে হবে। তারপর তোমরা বানাবে রিমোট। এই রিমোট বানাতে কোনো তেমন কষ্ট নেই, শুধুমাত্র একটা ব্যাটারি নিতে হবে। আমার কাছে এখন যেহেতু কোনো ব্যাটারি নেই, সেহেতু আমি একটা তার নিয়ে, এটা হলো দুটি ব্যাটারির লাইন। এই দেখো, মধ্যখানেরটা হতে হবে প্লাস, এটা হলো প্লাস, লাল তারটা হলো প্লাস। এখানে এভাবে লাগিয়ে নিবে লাল তারটা। হয়তো ভালোভাবে আটকে ভালোভাবে আয়রন করে নেবে তোমরা, কারণ সময়ের অভাবে আমি পারতেছি না। এই দেখো, এটা মধ্যখানটা হবে প্লাস আর এটা হবে মাইনাস। এবার আমি তোমাদের বলবো কিভাবে রিমোটটা তৈরি করবে। প্রথমে দুইটি লোহা নিবে, যার মধ্যে কারণ বা বিদ্যুৎ আসা যাওয়া করতে পারে। তো মধ্যখানটাতে একটা হবে প্লাস, আর এই দেখো, এখানে একটা তার লাগাবে, এখানে একটা তার লাগাবে, যা এই দুটো মাইনাস হয়ে যায়, এটাই যেন হয় প্লাস। তারপর এখানে মাইনাসটা লাগিয়ে নিবে, এরকম দুটি বৈদ্যুতিক যন্ত্র নিয়ে। তারপর এটা যদি লাগাও এভাবে চলবে, এটা যদি লাগাও এটা পিছনে যাবে, আর এভাবে যদি দাও এটা সামনে যাবে। আমি তোমাদের চালিয়ে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে এটা হলো গাড়ি। তো দেখো, এটা হলো এই দুটি বৈদ্যুতিক যন্ত্র। আমি যদি এখানে প্লাসটা লাগাই, তারপর এখানে মাইনাসটা লাগাই, এই দেখো, এটা হলো আমাদের গাড়ি। তো এখন যদি আমি এটা দিই, এই দেখো, এটা সামনে যেতে চেষ্টা করতেছে, দেখেছ? আর যদি এভাবে দিই, এটা পিছনে যাবে। আমি তোমাদের চালিয়ে দেখাচ্ছি। এই দেখো, এখন এটা সামনের দিকে যাবে। দেখেছ? আবার যে এভাবে দাও পিছনে, আবার এভাবে দিলে সামনে, আবার এখানে দিলে পিছনে, এভাবে দিলে সামনে। তো বন্ধুরা, আজকের আমাদের এইটুকুই ভিডিও। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে। তো বন্ধুরা, আজকের জন্য সমাপ্ত।